Welcome to SINM online school. Dear learners and honorable guardians, everybody, how are you? I am fine. I hope that you are keeping well by the grace of Almighty Allah. I am Muhammad Nizamuddin, assistant head teacher of Sharwatul Ibrahim Nur Muhammad High School, Boalkhali, Chattogram. Dear students, in a critical situation COVID-19, we across our day. I hope that every students stay your home and safe, and you must observe our class. Dear students, today my first class English first paper for class 9. Now we look two pictures. First picture we can see eating together looks happy. Another picture eating alone looks gloomy. Next slide. We can see another two picture, a man living alone and living with family. Which one do you unlike between the two? Next slide. We can see a man living alone. So today our lesson is, can you live alone? Unit 1, lesson number 1. That is learning outcomes. Next slide. Look at the picture and discuss in pairs of the following questions. Can you live alone in a house? Number 2, make a list of the problems you think you will have if you live alone in a house that is having accidents, cookings, etc. Next slide, you can see a picture. Long ago, a young man lived in a beautiful village. Onek din age, ek grame ekjon jubok boshobash korto. But it was full of problems and sufferings. Quarrels, ill feelings, jealousy, enmity, all were part of everyday life there. Kintu shekhane chilo somoshagrosto jhograte hinsha bidde shutruta purno chilo tar jibon. So he decided to go to a jungle. তাই সে সিদ্ধান্ত নিল সে জঙ্গলে চলে যাবে. সো হি লেফট হিজ হাউস এন্ড ওয়েন্ট টু এ জঙ্গল টু লিভ বাই হিমসেলফ. তাই সে সিদ্ধান্ত নিল সে জঙ্গলে গিয়ে একাকি বসবাস করবে এবং সে একটি বাড়ি, সে একটি ঘর নির্মাণ করলো. দেয়ার হি মেড এ নাইস লিটল হার্ট উইথ উড, ব্যাম্বো অ্যান্ড রিডস. সে জঙ্গলে গিয়ে কাঠ, বাঁশ এবং খড়কুটো দিয়ে একটি ছোট্ট কুটির নির্মাণ করল. আহ, হাউ হ্যাপি আই এম হিয়ার,
এবং এখানে আমি কতই না সুখী, সেড দ্য ম্যান টু হিমসেলফ, লোকটি নিজে নিজে বলতে লাগলো। বাট ওয়ান ডে, কিন্তু একদিন, নাও উই ক্যান সি ভিডিও, উই ক্যান সি থ্রি মাউস কাট দি ব্লাঙ্কেট সো হি ফাউন্ড সাম মাইস ইন হিস কাট। সে তার কুটিরের মধ্যে কিছু ইঁদুর দেখতে পেল। দ্য লিটল ক্রিয়েচার সুন মেড হোলস ইন হিজ ব্ল্যাঙ্কেট, ওই ছোট্ট প্রাণীটি কম্বলের মধ্যে অনেকগুলো ছিদ্র তৈরি করল, কম্বলটা কেটে কেটে টুকরো করল। সো হি ব্রট এ সো হি ব্রট এ ক্যাট, তাই সে একটি বিড়াল নিয়ে আসলো। বাট দ্য ক্যাট নিডেড মিল, কিন্তু বিড়ালের জন্য প্রয়োজন হলো দুধ। ইন অর্ডার টু সাপ্লাই এ মিল্ক হি হ্যাড টু ব্রিং এ কাউ, গরু দুধের জন্য তা সে একটি গাভী নিয়ে আসলো। টু টেক কেয়ার অফ দ্য কাউ হি হ্যাড টু ব্রিং এ কাউ বয়, গাভীটিকে দেখাশোনা করার জন্য সে একজন রাখাল বালককে নিয়ে আসলো। দ্য কাউ বয় নিডেড ফুড, ওই রাখাল বালকের খাবারের প্রয়োজন হলো। সো হি হ্যাড টু ব্রিং এ ওয়াইফ, তাই সে তার স্ত্রীকে নিয়ে আসলো। অ্যাট লাস্ট হি ফাউন্ড হিমসেলফ ইন এ ফ্যামিলি, অবশেষে সে তার পরিবারকে আবার খুঁজে পেল। লেট আস নো সাম কিওয়ার্ডস টু আন্ডারস্ট্যান্ড দ্য টপিক ক্লিয়ারলি। ফার্স্ট ওয়ান, উই ক্যান সি ইল ফিলিংস মিন্স ব্যাড মেন্টালিটি, ব্যাড থিঙ্কিং অর মিসকন্ডাক্ট। Ill feelings should not be quality of human beings. Next word, jealously, protectiveness or distrust. The boy feels jealously to the other boy. Creatures, all creatures are essential for environment. Next word, mice. The mice cut the blanket of Ruplal. Blanket. We use blanket during winter to protect cold. Read the story and answer the following questions that follow. Long ago, a young man found life in the family, in his village, full of problems and sufferings, quarrels, ill feelings, jealousy, enmity, all were part of everybody's life there. So he left his house and went to a jungle to live by himself. There he made a nice little hut with wood, bamboo and reeds. Ah, how happy I am here, said the man to himself. But one day he found some mice in his hut. The little creatures soon made holes in his blanket. So he brought a cat to kill the mice. The cat needed milk, so he brought a cow. The cow needed grass and hay, so he brought a cowboy. The cowboy needed food, so he took a wife to cook meals. Then children were born to them, and the man found himself again in a family. So nobody can live alone. Tai একাকি কোনো লোক বসবাস করতে পারে না, আনলেস যদি না দে আর আইদার অ্যাঞ্জেলস অর ডেভিলস, যদি না সে একজন ফেরেস্তা অথবা শয়তান হয়। পিপল নিড ফুড, শেল্টার, কম্প্যানিয়ন্স অ্যান্ড কোঅপারেশন,
মানুষের খাদ্য বস্ত্র বাসস্থান এবং সঙ্গীর প্রয়োজন হয়, সহযোগিতার প্রয়োজন হয়। দে নিড টু হি হেল্প ইচ আদার, তার অন্যের সহযোগিতার প্রয়োজন হয়। অ্যান্ড ইফ দে লিভ ইন এ ফ্যামিলি অর কমিউনিটি, দেয়ার নিড ক্যান বি ফুলফিলড। অ্যান্ড ইফ দে লিভ ইন এ ফ্যামিলি অর কমিউনিটি, যদি সে একটি পরিবার বা একটি সমাজে সে বসবাস করে, তাহলে সে তার প্রয়োজন মেটাতে পারে। হ্যান্স লিভিং ইন এ সোসাইটি ক্যান মেক পিপল গুড অ্যান্ড হ্যাপি সিটিজেন্স, যদি একজন লোক সমাজে বসবাস করে তাহলে সে একজন সুনাগরিক হতে পারে। এভরি স্টুডেন্টস ওপেন ইউর খাতা অ্যান্ড রাইট ডাউন ইউর হোমওয়ার্ক, আনসার দিস কোয়েশ্চনস, আনসার টু দ্য ফলোয়িং কোয়েশ্চনস। নাম্বার ওয়ান, হোয়াই ডিড দি ইয়াং ম্যান লিভ হিজ হাউস, কেন ওই যুবকটি তার ঘর ত্যাগ করলো। নাম্বার টু, হোয়ার ডিড হি মেক এ হার্ট, সে কোথায় একটি কুটি নির্মাণ করলো। হোয়াট ডিড হি মেক দ্য হার্ট উইথ, সে কি দিয়ে তার কুটিরটি নির্মাণ করলো। নাম্বার থ্রি, ওয়াজ দ্য ম্যান হ্যাপি ইন হিজ হার্ট, লোকটি কি সেখানে সুখী ছিল। নাম্বার ফোর, হাউ ডিড হি ফাইন্ড হিমসেলফ এগেইন ইন এ ফ্যামিলি, সে কিভাবে আবার তার পরিবারকে খুঁজে পেল। নাম্বার ফাইভ, হোয়ার অ্যান্ড হাউ ক্যান এ পার্সন বি হ্যাপি, একজন লোক কোথায় এবং কিভাবে সুখী হতে পারে। নাম্বার সিক্স, হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি, এই গল্পের নীতিবাক্যটি কি। এভরি স্টুডেন্টস, দ্যাট ইজ ইউর হোমওয়ার্ক, রাইট এ প্যারাগ্রাফ অন দ্য প্রবলেমস অ্যান্ড কমফোর্টস অফ লিভিং ইন এ সোসাইটি। নাও ইউ ক্যান সি এ প্রোভার্ব অর ইউনিভার্সাল ট্রুথ, ম্যান ক্যান নট লিভ উইদাউট সোসাইটি। ওকে এভরিবডি, গুড বাই স্টুডেন্টস, সি ইউ অ্যাগেন, আল্লাহ হাফেজ।